এখন আমরা কফিটা দেখিয়ে দেবো, দেখেন। ওয়াও, দেখেন কফি আছে, দেখেন আমাদের পানিটা যদি গরম। রং চা খাবেন তাহলে কি করতে হবে, আপনি এখানে টি ব্যাগ দিয়ে দিবেন, দেখাই দিচ্ছি দেখেন। মানে একদম চা খাওয়ার জন্য এরকম গরম পানি উপযোগী হয়ে দেখেন। যাদের ছোটখাটো দোকান আছে কিংবা বড় দোকান আছে কিংবা যাদের রেস্টুরেন্ট আছে, তারা যদি চা কিংবা কফির বিজনেস করতে চান, তাদের জন্য আজকে স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যেটাতে আপনি একসাথে চা এবং কফি দুটোই তৈরি করতে পারবেন। এরকমই একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। আমাদের সাথে আছে ডিএনএসের ওনার রমজান ভাই। তিনি আজকে আমাদেরকে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানাবেন। তো চলুন শুরু করা যাক। ধন্যবাদ সাবির ভাই। আমরা আজকে আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে একটা জিনিস দেখাবো। যারা ছোটোখাটো ব্যবসা করেন তারাও নিতে পারবেন, যারা বড় রকম ব্যবসা করেন তারাও নিতে পারবেন, এবং যারা দেখা যায় গ্রামগঞ্জে বসে ব্যবসা করতে চাচ্ছেন, যে খুব চট করে একটা কফি বানিয়ে দিতে পারবেন খুব কম দামের ভিতরে এবং প্রফিটটাও আপনার ভালো হবে, সেরকম একটা মেশিন কিন্তু আমরা আজকে দেখাবো। আমি জাস্ট একটা বোতল, মামের একটা বোতল দিয়ে আপনাকে দেখিয়ে দিলাম আসলে কীভাবে এটা রাখতে হয়, ঠিক আছে, কীভাবে দিতে হয়। আপনি এইভাবে দিতে পারবেন, আপনি একটু বড় বোতলে দিতে পারবেন, আপনার যেরকম মন চায় আপনার ওরকম বোতল কিন্তু আপনি এখানে বসাই দিতে পারবেন। প্রথমে আমরা এটার ব্র্যান্ড সম্পর্কে জানতে চাচ্ছি। এটা সাবির ভাই আমরা দেখিয়ে দিয়েছি, এটা নেসকাফে একটা ব্র্যান্ড, ঠিক আছে। এটা এটা হলো সরাসরি বলি, অনেকে কোরিয়া, জাপান, মালয়েশিয়া, থাইল্যান্ড, ব্যাংকক কত কিছু বলে দেবে, কিন্তু অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলো আপনার সব আসে চায়না থেকে, ঠিক আছে, সবই চায়নার প্রোডাক্ট। হ্যাঁ, সবই চায়নার প্রোডাক্ট। এখানে আপনার 4টা ওয়ার্কিং হবে এটা দিয়ে। এটাতে 4টা ওয়ার্কিং হবে। 4টা ওয়ার্কিং বলতে আপনি মনে করেন এটাতে কফি হবে, ওকে, এবং দুধ চা হবে, ওকে, এবং আপনাকে রং চা তৈরি করে সাহায্য করবে, প্লাস আপনি নর্মাল পানিটা নেবেন। আপনাকে একটা কাস্টমার আছে, ভাই আমার একটু পানি খাওয়ান তো একটু, আপনি বললেন কি এখান থেকে কিন্তু পানি দিতে পারবেন। ওকে, অপশনটা দেখছেন, এখান থেকে আপনি একটু পানি খাওয়াতে পারবেন, অপশন আছে। ডিসপেন্সার একসাথে 4 অপশন, মানে কফি ডিসপেন্সার বললেই চলে, কফি ডিসপেন্সার। আমরা এটা কফি মেশিনের কি কি অপশনগুলো দেওয়া আছে এটা একটু দেখে নেই। অবশ্যই সাবির ভাই, আমরা একটা দেখে দিই। আমরা দেখেন এই যে আমরা কিন্তু অলরেডি লাইট দিয়েছি এবং কাজ চলতেছে, এবং আমরা এখানে এইটা আমি দেখাই দিচ্ছি, দেখেন এখানে কিন্তু সিস্টেম করা আছে, ঠিক আছে। এখানে একটা সিস্টেম দেওয়া আছে যে 8 মিনিট পর্যন্ত এটা সময় নেবে। হ্যাঁ, মানে প্রথম অবস্থায় 8 মিনিট সময় নেবে। এরপর যখন অপশন 8 মিনিট শেষ হয়ে যাবে বা 9 মিনিট শেষ হয়ে যাবে, তারপরে এটা পুরোপুরি কাজের জন্য উপযোগী হবে, উপযোগী হয়ে যাবে, ঠিক আছে। ওকে, তো আমরা এটার ভিতরে মনে করি আমরা কফি দিয়ে দিছি, যেমন দেখাই দিচ্ছি আপনাকে, দেখেন এটাতে আমরা কিন্তু কফি দিয়েছি অলরেডি। ওকে, আপনারা চাইলে কফি একটা দিতে পারেন, আর একটা চাইলে দুধ চা। দেখেন এটাতে আমরা কিন্তু কফি ঢেলে দিছি, এটা রেডি কফি বলে, ঠিক আছে। ওকে, এখানে আপনার এটা আমরা ঢেলে দিছি, এই জিনিসটা কিন্তু আমরা খালি রাখছি, দেখেন এটাতে কিন্তু আমরা এটাতে আপনি কিন্তু রেডি টি বলে যেটাকে, যেটাতে আপনার দুধ চা, এটা কিন্তু বাজার কিনতে পাওয়া যায়, এটা কিন্তু আপনি এখানে দিতে পারবেন, দেওয়া যাবে, ঠিক আছে। এটা আমরা এখানে দেইনি, জাস্ট, ঠিক আছে। আজকে আমরা শুধু কফি তৈরি করে আমরা জাস্ট একটা আইটেম আজকে দেখাবো, এবং এইখানে আপনি দেখেন যে অপশন আছে, এখানে কিন্তু নরমাল পানি এবং এখান থেকে কিন্তু গরম পানি নিতে পারবেন, ঠিক আছে। আর এটাতে আপনার অন করলে এটাতে কিন্তু আপনার এই অনুযায়ী খাবারটা বের হবে, ঠিক আছে। আমরা একটু হিট হচ্ছে, আমরা একটু সময় নিচ্ছি। পুরো যে অপশনগুলো দেওয়া আছে, হ্যাঁ এই অপশনগুলো দেওয়া আছে, এটা এই যে আপনার লেফট ওয়ার্কিং, রাইট ওয়ার্কিং, দুইটাই ওয়ার্কিং এখন কাজ করতেছে, ঠিক আছে। যেমন দেখেন, মানে একটা হলো বাম পাশেরটা আর একটা হবে ডান পাশেরটা, এখন প্লাস মাইনাস আপনি কমানো বাড়ানো, সেট মুড আছে, সেট করতে পারবেন, ঠিক আছে। সবগুলো অপশন দেওয়া আছে। এখন পিছনে সুইচও আছে, পিছনে সুইচ দিবেন, যেমন আপনার কফির জন্য আপনার এই ইয়েলো সুইচ দিবেন, এবং হটের জন্য আপনার রেড সুইচ দিবেন, দুইটা সুইচ আছে কিন্তু। ওকে, এটা হলো প্রথম অবস্থায় যখন অন করার ক্ষেত্রে। জি, আমরা সাধারণত আজকে একটা মগ নিয়ে আমি আপনাকে একটু গরম পানিটা একটু দেখাই। হ্যাঁ, আমরা এখানে গরম পানি নিচ্ছি আমরা, কিন্তু দেখেন আমাদের পানিটা কিন্তু গরম, দেখুন ধোয়া উঠতেছে। আমার যতটুকু প্রয়োজন আমরা ততটুকু গরম পানি নিলাম। এখন আপনি যদি চাচ্ছেন যে আপনি একটু রং চা খাবেন, তাহলে কি করতে হবে, আপনি এখানে টি ব্যাগ দিয়ে দিবেন, দেখাই দিচ্ছি, দেখেন মানে একদম চা খাওয়ার জন্য এরকম গরম পানি উপযোগী হয়ে যায়, দেখেন, ঠিক আছে। আপনার একটা কাস্টমার বসে আছে, আপনার সাথে সাথে জি স্যার, একদম শর্ট টাইমের মধ্যে চা তৈরি, মানে এত সহজ আর আছে। আপনি আলাদা কোনো অপশন নিয়ে যেতে পারেন, আপনি এখানে দিয়ে আপনি একটা রং চা খাওয়া দিলেন। আপনাকে অনেকেই দেখা যায় কি, আমরা বিভিন্ন জায়গায় যখন খাইতে বসি, এই চিনি সহ একবারে মিক্সড, একবারে চিনি সহ মিক্সড। উনি তো উন্নত ডায়াবেটিস, কিন্তু চিনি খেতে পারবে না, তাই দেখা যায় অনেকে হালকা চিনি খাইতে চান, অনেকে বেশি বেশি চিনি খাইতে চান। যে যেরকম চিনি খাইতে চান ওরকম কিন্তু আপনি চিনি মিশিয়ে দিতে পারবেন, মানে পরবর্তীতে হালকা একটু চিনি বেশি দিলে দেওয়া যাবে বা কমায় দিলেও দেওয়া যাবে। হ্যাঁ, এখন আপনি মনে করেন কি, আপনার এই দোকানে একজন কাস্টমার আছে, ভাই পানি পিপাসা লাগছে, একটু পানি খাওয়ান, তখন কি করবেন, আপনি এটা এখানে চাপ দিয়ে দিলেন, দেখেন মানে এটাতে জাস্ট নরমাল পানিটা আপনি কি করলেন, একটু পানি দিলেন, বা একটু পানি খাই, উনি তৃষ্ণাটা মিটিয়ে ফেললো,
তার মানে বুঝতে পারতেছেন কত সহজ হয়ে গেছে দুনিয়াটা এখন, ঠিক আছে। এখন আপনি মনে করেন এটা আমরা এখানে রেখে দিলাম, এখন আপনি কি করবেন, কফি খাবেন। এখন আমরা কফিটা দেখিয়ে দেবো, দেখেন ওয়াও, দেখেন কফি আছে। দেখেন আমরা এখানে কিন্তু আপনার পরিমাণ মতো কফি করছি, কত মানে সুন্দর। যে যে পরিমাণ চাই সেটাই হবে। এখন আপনি চাইলে যদি চাচ্ছেন যে আরো কমাই দিবেন, আর কাপটা ছোট, অনেক সময় আমরা বড় কাপে দেখাই দিছি, আমরা আপনি চাইলে ছোট কাপে দিবেন। যারা ব্যবসা করবেন তারা অবশ্যই ছোট কাপ ইউজ করবেন। কত সুন্দর, এখন রেডি একটা কফি খেয়ে ফেললো, সবচেয়ে আরাম। তো এরকম মেশিন মানে এত শর্টকাটে যে আপনি যে কাজটা করতে পারবেন, এটা তো আনবিলিভেবল ঘটনা। আসলে আমাদের গ্রামে অনেকে আমরা এগুলো মেশিন দেখিই না এখনো, বাস্তব কথা যেটা। আর ঢাকা শহরে দেখা যায় সবাই আছে, যারা বিভিন্ন জেলা শহরে থাকেন তারা হচ্ছে দেখে রাখছেন, কিন্তু এগুলো এখন আমাদের গ্রামে অনেক সময় অনেক জায়গায় পৌঁছায় নাই। অর্থাৎ যারা নতুন ব্যবসা করতে যাচ্ছে তারা কিন্তু এই জিনিসটা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন, আশা করি আপনারা লাভবান হবেন। ওকে, আর এটা যেহেতু মাল্টিপল সিস্টেম, আপনি একসাথেই 4টা অপশন পেয়ে যাচ্ছেন, চা, কফি এবং দুধ চা ও নর্মাল পানি। ওকে, এই প্রোডাক্টের ক্ষেত্রে মানে স্পেশাল বাজারে যে কিছু কিছু প্রোডাক্ট রয়েছে সেটার থেকে এমনিতেই কিন্তু আমরা বেশি সুবিধা পাচ্ছি। আরও এক্সট্রা কোনো সুবিধা আছে কিনা এই প্রোডাক্ট? আমরা এখন যে সুবিধা দেখা দিলাম এইটার সুবিধা, এর আর কোনো সুবিধা নেই। তবে এই মেশিনগুলোর ভিতরে আপনি দেখবেন অন্যজনের বিভিন্ন রকমের স্টিকার লাগাবে, স্টিকার লাগিয়ে ওটা বলবে কি এই যে মেশিনটা আমাদের মেশিন, এটা দাম হলো 35,000, 30,000, 40,000, ঠিক আছে, এরকম আর কি। যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের হেল্প নিতে পারেন, এই প্রোডাক্টটা আপনারা খুব নিঃসন্দেহে নিতে পারেন। আর যারা এই প্রোডাক্টটি নেবেন যখন দোকানে আসবেন তাদের কিন্তু আরও কিছু বিষয় রয়েছে, সে বিষয়গুলো জেনে নিতে পারবেন, অথবা এটার ক্যাটালগ থেকেও অনেক তথ্য এটা যদি আপনি মনে করেন কি আপনি এখন কুষ্টিয়াতে নিয়েছেন এক্সাম্পল, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এর সাথে আপনি সরাসরি আপনি ভিডিও কলে মানে আমাদের কাছে যোগাযোগ করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে দেখাই দেবো আপনি কীভাবে ইউজ করবেন, ঠিক আছে। আর যারা প্র্যাকটিক্যালি সরাসরি আমাদের শোরুমে আসবেন তাদের আমরা সরাসরি আমরা শোরুমে বসে আমরা দেখাই দেবো কীভাবে এটা আপনার করতে হয়। ওকে, একবার সহজ সিস্টেম। এখন এই মাল্টিপল কফি মেশিনের কোনো গ্যারান্টি কিংবা ওয়ারেন্টি আছে? আমরা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিব। এটা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখন এটার প্রাইসটা জানতে চাচ্ছি। আর এটার প্রাইস থাকবে মাত্র 22,500। এটা 22,500 টাকা থাকবে। ওকে, এখন এটা নেওয়ার প্রসেসটা জানতে চাচ্ছি। আপনি ঢাকার ভিতরে অবশ্যই হোম ডেলিভারি পাবেন, যদি আপনি নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমাদের কিছু অ্যাডভান্স করতে হবে। আপনি ঢাকার বাইরে অবশ্যই আপনি কুরিয়ার ডেলিভারি পাবেন, সেক্ষেত্রে কিছু অ্যাডভান্স করতে হবে। আর চাইলে আমাদের সরাসরি শোরুমে এসে আপনি প্রোডাক্ট নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা 21-22-23 ঢাকা নিউ মার্কেট, সিটি কর্নার বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রোডাক্ট দেখানোর জন্য। আশা করি প্রোডাক্টটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে প্রোডাক্টটি নিতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে, অথবা ফেসবুকের মাধ্যমে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন, কিংবা ওয়েবসাইটের মাধ্যমে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। দেখা হবে আপনাদের এই রিকোয়েস্টের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অল বাজিয়ে দেবেন।